হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু ব্যাক জে ফটো সলিউশন। আজ যে প্রবলেমটি নিয়ে কাজ করব তা হলো ক্যামরি হাইব্রিড 2014 মডেলের ইঞ্জিন স্টার্ট হয় না কেন। দেখুন এখানে স্ক্যান করার পর যে কোডগুলো আসলো তা হলো হাই ভোল্টেজ সিস্টেম, ইন্টারলক সার্কিট হাই অ্যান্ড লস কমিউনিকেশন উইথ হাইব্রিড ব্যাটারি সেন্সর মডিউল। প্রথমে আমরা লাইভ ডাটাটা দেখে নিই যে ডাটাতে রিডিং কি আসে। দেখুন লাইভ ডাটা এখানে দেখানো হচ্ছে প্রত্যেকটি সিস্টেমের এখানে রিডিং আমরা দেখতে পাচ্ছি। Sometimes like all you want to do is run. Hear me out, hear me out. If all the things you never show. দেখুন এখানে হাইব্রিড ব্যাটারির যে ভোল্টেজ আছে তা আমরা দেখতে পাচ্ছি। তার মানে ব্যাটারি এখানে ঠিক আছে। দেখুন এখানে প্রত্যেকটি ব্লকের ভোল্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা তাহলে সম্পূর্ণ ডাটা দেখে নিলাম। এটা হচ্ছে হাইব্রিড ব্যাটারি, এটা হচ্ছে ইন্টারলক সার্কিটের এখানে বক্স, এটা হচ্ছে ব্লোয়ার এবং এটা হচ্ছে কন্ট্রোলার। কন্ট্রোলারেও সমস্যা থাকলে দেখাবে লস কমিউনিকেশন উইথ হাইব্রিড ব্যাটারি প্যাক। যেহেতু আমাদের এখানে আরেকটি মেজর প্রবলেম রয়েছে যেটা হচ্ছে ইন্টারলক সার্কিট হাই, তাহলে আমাদের প্রবলেমটি অন্য জায়গায়। সেটি হলো যে ইন্টারলক সার্কিটটি হচ্ছে যে আমরা ফিউজ যেটাকে বলে থাকি। এই দেখুন এখানে এটা ফিউজ বা ইন্টারলক, আবার আমরা অনেকে বলে থাকি কাট আউট। যদি এই সিস্টেমটিতে কোনো সমস্যা থাকে তাহলেও ইঞ্জিন স্টার্ট হবে না। যদি এটির লাইন থেকে কোনো লাইন ডিসকানেক্ট হয়ে থাকে তাহলে ইঞ্জিন স্টার্ট হবে না, ইন্টারলক সার্কিট হাই দেখাবে। আমরা অনেকে ফিউজটি খুলতে পারি না। দেখুন এই ফিউজটা কীভাবে খুলতে হয়। তাহলে ফিউজটি আমরা এভাবে খুলে নেব। এখানে ফিউজটি দেখুন, অনেকে আমরা ফিউজ বলে থাকি বা অনেকে সার্ভিস প্লাগও বলে থাকি। হ্যাঁ, আর এটির সাথে যেটি রয়েছে এটি হচ্ছে ইন্টারলক। এই লাইনের যদি কোনো সমস্যা থাকে তাহলে ইঞ্জিন স্টার্ট হবে না। এটি হচ্ছে ব্যাটারি কন্ট্রোলার। এটি যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমরা ফার্স্টে যে কোডটি দেখেছি যে লস কমিউনিকেশন উইথ হাইব্রিড ব্যাটারি প্যাক মডিউল, তাহলে ওইটি দেখাবে। তাহলে ভিউয়ার্স আজ এ পর্যন্তই। যারা নতুন এই চ্যানেলটি দেখছেন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন যেন নতুন নতুন আপডেট পেতে পারেন।